সকাল থেকে বাড়িটা আজ এক নতুন রূপে সেজে উঠেছে। ঘর ভরে উঠেছে রজনীগন্ধা, গোলাপ আর কত সুন্দর সুন্দর সুগন্ধি ফুলের গন্ধে। রান্নাঘর থেকে ভেসে আসছে মায়ের হাতে প্রিয় সব রান্নার ঘ্রাণ। আজ মেয়ের আইবুড়ো ভাত। মেয়েটা শাড়ি পরে সুন্দর করে সেজে মাটির থালার সামনে বসে আছে। মা নিজের হাতে ভাত মেখে তুলে দিচ্ছে মেয়ের মুখে। সবাই হাসছে, ছবি তুলছে, মজা করছে, কিন্তু মায়ের চোখের কোণে লুকিয়ে আছে আবেগ ভরা জল। ছোট্ট যে মেয়েটাকে এতদিন নিজের হাতে বড় করলেন, আজ সেই ছোট্ট মেয়েটাই এক নতুন জীবনের পথে পা বাড়াচ্ছে। গায়ে হলুদের দিন বাড়ি ভরে উঠলো হাসি, আনন্দ আর মজায়। বন্ধুদের খুনছুটি, উলুধ্বনি, গানের তালে তালে চারিদিকে যেন মেতে উঠলো উৎসবের রঙে। গায়ে হলুদের হলুদ রঙে মেয়েটার মুখটা আরো উজ্জ্বল হয়ে উঠেছে। মাঝে মাঝে সে মায়ের দিকে তাকাচ্ছে, আর মা চুপচাপ তাকিয়ে থাকছেন তার দিকে। মনে হচ্ছিল সময়টা যেন খুব দ্রুত ফুরিয়ে যাচ্ছে আজ। নান্নি মুখের সময় বাবার থেকে আশীর্বাদ নিতে নিতে মেয়েটার হঠাৎ ছোটবেলার কথা মনে পড়ে গেল। বাবা তখন আশীর্বাদ করে বললেন, সুখে থাকিস মা। সে হাসলো, কিন্তু সেই হাসির আড়ালেও ছিল অদ্ভুত এক কষ্ট। সন্ধ্যাবেলায় শঙ্খধ্বনি আর উলুধ্বনির মাঝে জামাই বরণ হলো। আলোয় ভরে উঠল উঠোন। এই উঠোনেই দুটি মানুষের নতুন পথ চলা শুরু হলো। দাদা দূর থেকে দাঁড়িয়ে দেখছিল। মুখে হাসি থাকলেও বুকের ভেতরটা যেন হঠাৎই ফাঁকা হয়ে গেল। ছোট্ট বোনটা আজ অনেকটা বড় হয়ে গেল। সে তার নতুন জীবনের পথে পা রাখতে চলেছে। এরপর এলো সেই সবচেয়ে আবেগ ঘন মুহূর্ত, সিঁদুর দান। চারপাশ তখন শঙ্খধ্বনি, উলুধ্বনি আর মন্ত্রোচ্চারণে ভরে উঠেছে। লাল বেনারসিতে মেয়েটি মাথা নিচু করে বসে আছে। সিঁথিতে যখন লাল সিঁদুরের ছোঁয়া লাগলো, ঠিক সেই মুহূর্তেই যেন তার জীবনের এক নতুন অধ্যায় শুরু হয়ে গেল। মেয়েটার চোখ দুটো জলে টলমল করে উঠল। ঠোঁটের কোণে হাসি থাকলেও বুকের ভেতরে চলছিল হাজারো অনুভূতির ঢেউ। মা একটু দূরে দাঁড়িয়ে নিজের আঁচল দিয়ে চোখ মুছে নিলেন। যে মেয়েটার মাথায় এতদিন নিজে হাতে তেল মাখিয়ে চুলে বেনি করে দিতেন, আজ সেই মেয়েটার সিঁথি রাঙা হয়ে উঠেছে নতুন জীবনের ভালোবাসার রঙে। বাবা চুপচাপ তাকিয়েছিলেন। তার চোখে তখন গর্ব, ভালোবাসা আর এক অদ্ভুত শূন্যতার মিশ্র অনুভূতি। মনে পড়ে গেল একদিন এই ছোট্ট হাত দুটো ধরে তিনি হাঁটতে শিখিয়েছিলেন, আর সেই ছোট্ট হাতটাই আজ অন্য একজনের হাতে তুলে দিচ্ছেন। সিঁদুর দানের পর মেয়েটা একবার মায়ের দিকে তাকালো। সেই চোখের ভাষা যেন হাজারো কথা বলে দিল। আমি বড় হয়ে গেলাম মা, কিন্তু তোমাদের সেই ছোট্ট মেয়েটাই রয়ে গেলাম। মা মৃদু হেসে মাথা নাড়লেন, চোখ ভরা জল নিয়েও আশীর্বাদ করলেন, সুখে থাকিস মা, নিজের সংসারে ভালো থাকিস। সেই মুহূর্তে আনন্দ আর কান্না একসাথে মিশে গেল। কারণ বিয়ে শুধু দুটি মানুষের মিলন নয়, একটা পরিবারের হৃদয়ের ভেতর নতুন এক অনুভূতির জন্ম। তারপর এলো সেই মুহূর্ত, কন্যা বিদায়। মেয়েটা গাড়তে ওঠার সময় মাকে শক্ত করে জড়িয়ে ধরলো। মা নিজেকে সামলাতে পারলেন না। বাবার চোখের নীরব জল। ছোটবেলার প্রতিটা মুহূর্ত যেন একসাথে ফিরে আসছিল। প্রথম হাঁটা, প্রথম স্কুলে যাওয়া, রাত জেগে পড়ানো, মান অভিমান, হাসি কান্না। দাদা তার ছোট বোনের হাতটি নতুন জামাইয়ের হাতে তুলে দিয়ে ভালো থাকার আশীর্বাদ করে চোখ মুছল। এরপর নতুন বাড়িতে বৌমা বরণ হলো আলতা রাঙা পায়ে। সবাই তাকে আপন করে নিল। ধীরে ধীরে সে বুঝতে শিখলো, বিয়ে মানে শুধু নতুন শাড়ি, গয়না বা সাজ নয়। বিয়ে মানে নতুন দায়িত্ব, নতুন সম্পর্ক, নতুন করে ভালোবাসতে শেখা। ভাত কাপড়ের এই ছোট্ট নিয়মটার মাঝেও লুকিয়ে আছে এক গভীর প্রতিশ্রুতি। আজ থেকে আমরা একে অপরের সুখ দুঃখের সঙ্গী হলাম।
বৌভাতের আলো ঝলমল রাতে আত্মীয় স্বজনের হাসির মাঝে মেয়েটা একবার চুপ করে আকাশের দিকে তাকালো। হয়তো মনে মনে নিজের বাড়িটার কথাই ভাবছিল, যে বাড়িটাতে তার ছোট থেকে বড় হওয়ার প্রতিটা স্মৃতি জড়িয়ে আছে। আজ ফুলশয্যার শান্ত রাতে জানলার পাশে চাঁদের আলো এসে পড়েছে ফুলে সাজানো নরম বিছানার উপর। নতুন জীবনের স্বপ্ন বুনছিল ধীরে ধীরে তাদের দুটি হৃদয়। সেই মুহূর্তে মেয়েটা বুঝলো, বিয়ে মানে শুধু বিদায় নয়, বিয়ে মানে এক বাড়ির মায়া বুকের ভেতর নিয়ে আরেকটি বাড়িকে নিজের করে নেওয়া। হাসি, কান্না, মান, অভিমান, ভালোবাসা আর দায়িত্বের মাঝেই ধীরে ধীরে গড়ে ওঠে দুটি মানুষের সুন্দর একটি জীবন।